তোমারে করে আছে জীবনের ধ্রুব তারা, এ সমুদ্রে আরো কভু হব না পথ হারা, তোমারে করে আছে জীবনের ধ্রুব তারা। এই অপূর্ব ব্রহ্মসঙ্গীতটি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর রচনা করেছিলেন 1884 সালে। আর 1885 সালের 14 জুলাই বলরাম বসু মন্দিরে শ্রী শ্রী রামকৃষ্ণের সম্মুখে এই ব্রহ্মসঙ্গীতটি প্রথমবার পরিবেশন করেন যুবক নরেন্দ্রনাথ দত্ত। গানটি শুনে ভাবসমাধি হয়েছিল ঠাকুরের। সেই থেকে শুরু হলো ঠাকুরের সামনে নরেন্দ্রনাথের একের পর এক ব্রহ্মসঙ্গীত পরিবেশনের পালা। নরেন্দ্রনাথ তার অপূর্ব উদাত্ত কণ্ঠে ব্রহ্মসঙ্গীত পরিবেশন করতেন, আর শ্রী শ্রী রামকৃষ্ণ মুগ্ধ হয়ে সেই সব সঙ্গীতের রসাস্বাদন করতেন। মনো চলো নিজ নিকেতনে, অযোধ্যানাথ পাকরাশি রচিত এই ব্রহ্মসঙ্গীতটি শ্রী শ্রী রামকৃষ্ণ দেবের ছিল বড় প্রিয় একটি গান। বারবার নরেন্দ্রনাথ ঠাকুরকে এই গানটি পরিবেশন করে শুনিয়েছেন এবং বারবার ঠাকুরের ভাবসমাধি হয়েছে এই সঙ্গীতটি শুনে। মনো চলো নিজ নিকেতনে, সংসার বিদেশে বিদেশীর বেশে, ভ্রম কেন অকারণে। সংসার বিদেশে বিদেশীর বেশে, ভ্রম কেন অকারণে। মন চল নিজ নিকেতনে, মন চল নিজ নিকেতনে। সঙ্গীত পরিবেশনে নরেন্দ্রনাথের এই দক্ষতা কিন্তু তার পারিবারিক সূত্রে পাওয়া। তার পিতামহ শ্রী দুর্গাপ্রসাদ দত্ত এবং পিতা শ্রী বিশ্বনাথ দত্ত, এরা দুজনেই সঙ্গীতের, বিশেষ করে উচ্চাঙ্গ সঙ্গীতের বিশেষ অনুরাগী ছিলেন, চর্চা করতেন। প্রায় শনি রবিবার দত্ত বাড়িতে বসত উচ্চাঙ্গ সঙ্গীতের আসর। নরেন্দ্রনাথ নিজেও ওস্তাদ আহমেদ খাঁ এবং বেনি গুপ্তের কাছে 5 বছর উচ্চাঙ্গ সঙ্গীত শিক্ষা করেছিলেন। এসরাজ, পাখওয়াজ, তবলা ইত্যাদি বিভিন্ন বাদ্যযন্ত্র তিনি অত্যন্ত দক্ষতার সঙ্গে বাজাতে পারতেন। রচনা করেছিলেন অপূর্ব সব ব্রহ্মসঙ্গীত, ধ্রুপদ, ধামার ইত্যাদি প্রয়োগ করেছিলেন এই সব সঙ্গীতে এবং শ্রী শ্রী রামকৃষ্ণের প্রণাম মন্ত্রে। মনো চলো নিজ নিকেতনে, মনো চলো নিজ নিকেতনে, সংসার বিদেশে বিদেশীর বেশে, ভ্রম কেন অকারণে। মনো চল নিজ নিকেতনে, বিষয় পঞ্চক আর ভূতগণ সবে তোর পর, কেহ নয় আপন পর প্রেমে কেন হয়ে যাচ্ছে তন, ভুলিছ আপন জনে। মনো চল নিজ নিকেতনে, সাধু সঙ্গ নামে আছে পান্থ ধাম, শ্রান্ত হলে তথায় করিবে বিশ্রাম। পথ ভ্রান্ত হলে
শুধাইবে পথ সে পান্থ নিবাসী জনে। যদি দেখো পথে ভৈরী আকার, প্রাণপণে দিও দোহাই রাজার। সে পথে রাজার প্রবল প্রতাপ, সমন্ডরে যার শাসনে মন চল নিজ নিকেতনে। সংসার বিদেশে বিদেশের বেশে ভ্রম কেন অকারণে। মন চল নিজ নিকেতনে, মন চল নিজ নিকেতনে।